উইন্টার নকিং অ্যাট ডোর। অনুভবের জন্য আমরা স্ট্রিম রিভার মানে ছোট নদীর দিকে আমরা যাচ্ছি দেখি। হি ইজ ভেরি হেল্পফুল ম্যান। ও মাই গড, শীত করতেছে, তারপরে আপনি এই সাধারণ একটা গামছা আছে নাকি? ওই ও দেখাচ্ছে আমরা মামার চিন্তা যে মাছটা ছেড়ে দিলে বড় হবে, তখন আমরা হয়তো বা উপভোগ করতে পারবো, খেতে পারবো। এই যে মামা আরেকটা নিয়ে এসেছে, দেখি এইটা কি করে। ও মাই গড, লুক অ্যাট সি। মামা তুমি, আচ্ছা মামা তুমি কি জন্য তুমি পানিতে এত সকালবেলা নেমে পড়লে? তুমি জাল ঠিক করে দিলেন। পরের জাল তোমাকে ঠিক করতে হবে কেন? মাছ খাইবো সেটা তো তুমি খাচ্ছ না, যেটা মাছ চালা খাচ্ছ। হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে ফজরের নামাজ পড়ে আজকে একটু শীতের সকাল অনুভবের জন্য আমরা কুয়াশার চাদর ঘিরে যেখানে আছে সেখানে আমরা বের হতে চলেছি। তো চারদিকটা যেন অসাধারণ অপরূপ সৌন্দর্য ভরপুর চারদিকে ঘেরা, কারণ সকালে শিশির হাঁটতে কার না ভালো লাগে। তো খালি পায়ে শিশির হাঁটার জন্য আজকে বের হলাম। তো আপনারা ভিডিওগুলো উপভোগ করেন, আর আমার পেজটাকে যারা এখন ফলো করেন না, আমার পেজটাকে অবশ্যই আপনারা ফলো দিবেন। গুড মর্নিং, আই ওয়েলকিং থ্রু ফগ, আই লাইক মাই এরিয়া, beautiful place, very nice view. The small river is behind me. Morning is a refreshing landscape, very nice weather. My area, beautiful place. Stream is very cloudy fog, winter knocking at door. তো শীতের সকাল, আসলে শীত চলে এসেছে। এই শীতের অনুভবের জন্য আমরা একটু বের হলাম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কোথায় যাচ্ছেন? সরে কেন এত সকালে? ও আচ্ছা, শীত করতেছে না? শীত আছে, শীত করতেছে, তারপরে আপনি এই সাধারণ একটা গামছা পরে আপনি যাচ্ছেন মাঠে। এই যে শীতল একটা বাতাসটা আপনার শরীর খারাপ করবে না? কেন আপনার শীতের পোশাক নেই? ও মাই গড, মামা সকালবেলা তুমি পানিতে নেমে পড়ছো কি জন্য? অবশেষে দেখতে পাচ্ছেন যে আমার সাথে আমার মামা এসেছিল। যাই হোক, জালটা দেখে যাই হোক নেশা হয়েছে মাছ ধরার, হয়তো সে পানিতে নেমে পড়ছে সকালের এই শীতময় পানিতে। শীতলময়, মামা কেমন লাগছে এই শীতল পানি? ঠান্ডা? তো তুমি হঠাৎ করে নেমে পড়লে কেন? তাই জাল তো তোমার না, কিন্তু তুমি ছাড়াই দিতে নামলো কেন? হি ইজ ভেরি হেল্পফুল ম্যান, মানুষের সাহায্যকারী সেই হিসাবে কাজ করে। কারণ দেখেন এত সকালবেলা আমার সাথে আসছে, এই শীতের কুয়াশা এত সুন্দর, চারিদিকে ঠান্ডা বরফের মতন বাতাস, এই শীতল বাতাসের মধ্যে তিনি নিজের চিন্তা না করে পানিতে ঝাঁপ মেরে দিল। এই জালটা গুছিয়েছিল, জালটা গোছানো, জালটা এখন সে আস্তে আস্তে ছাড়াইয়া দেওয়ার জন্য নিজের পোশাক, নিজের ড্রেস কোনো কিছুই পরোয়া না করে তিনি ঠান্ডা পানিতে নেমে পড়ল। ইজ ভেরি হেল্পফুল ম্যান। মামা তুমি উঠে আসো, আসো, শীতের মধ্যে এত তোমাকে মানুষের হেল্প করতে হবে না, মানুষের সাহায্য করার একটা সময় থাকে। তুমি পানিতে নিজের প্যান্ট, নিজের ড্রেস, তুমি মাছ পাইছো নাকি? গুতুম, হট ইজ গুতুম, গুতুম মাছ ধরেছে একটা, দেখি। ওই ও দেখাচ্ছে আমরা গুতুম মাছটা, এই যে মামার গুতুম মাছ আর একটা পাইছে। আচ্ছা মামা, তুমি পরের জাল থেকে তুমি গুতুম মাছ ধরতেছো, এটা কি ঠিক হচ্ছে? ছেড়ে দিবা, তাহলে জালালার তো লস হয়ে গেল। মামার চিন্তা যে মাছটা ছেড়ে দিলে বড় হবে, তখন আমরা হয়তো বা উপভোগ করতে পারবো, খেতে পারবো। কিন্তু মামা জানতেছে না যে আসলে এই জালটা পেতেছে একমাত্র এই মাছ ধরার জন্য। মামা একটা ছেড়ে দিচ্ছে মাছ, যে বড় হোক আমরা উপভোগ করবো। তুমি সব জালই ছাড়তেছো নাকি? মামার অবস্থা দেখেন, কি একটা অবস্থা, বেচ্ছিরি একটা অবস্থা। মাছটা আমি এখন ছেড়ে দেবো, দেখি মাছটা পানিতে কিভাবে যায়। তো আপনাদের দেখাবো মাছটা ছেড়ে দিয়ে, তো আপনারা দেখতে থাকুন। তো এই মাছটা আমি এখন ছেড়ে দেবো পানিতে, আপনাদের সম্পূর্ণভাবে দেখাবো। তো মাছটা কিভাবে যায় পানির মধ্যে আমি এখন দেখাবো এই মাছটা, তো আপনারা দেখতে থাকুন। দেখতেছেন পানি দেখতেছেন যে স্রোত নিয়ে যাচ্ছে। তো এই মাছটা আমি এখন পানিতে ছেড়ে দেবো, দেখি কিভাবে সে যায়। ও মাই গড, চলে গেল লাফ দিয়ে, কিছুই করার ছিল না। এই যে মামা আরেকটা নিয়ে এসেছে, দেখি এইটা কি করে। যা যা যা, ও মাই গড, দেখছেন যে কিভাবে চলে গেল। লুক অ্যাট সি। আসসালামু আলাইকুম, কোথায় থেকে আসতেছেন এত সকালে এই মাঠের দিক থেকে? ভাটায় যাচ্ছেন না আসলেন? যাবেন। তো কেমন কাটছে দিন? ভালোই। এখন কি ভাটার দিকে রওনা দিবেন? ও আচ্ছা, এত সকালে? 7টায় কাজ ধরা লাগে। কি কাজ করেন আপনি ভাটায়? খোলার কাজ। ও আচ্ছা। মামা
তুমি আসো আসো, মেলা সাহায্য করা হয়েছে, মেলা হেল্প করছো। তা এখন আসো, তোমার দেখতেছেন যে কি একটা অবস্থা তিনি। আচ্ছা মামা তুমি, আচ্ছা মামা তুমি কি জন্য তুমি পানিতে এত সকালবেলা নেমে পড়লে? তুমি জাল ঠিক করে দিলাম। পরের জাল তোমাকে ঠিক করতে হবে কেন? মাছ খাইবো, মাছ মাছ খাইবো সেটা তো তুমি খাচ্ছ না, যেটা মাছ আলা খাচ্ছে, মানে জালালা খাচ্ছে আর কি। দুটা গুত্তু মাছ ছাড়া দিলাম। দুটা গুতুম মাছ ছেড়ে দিলে তোমার কি অবস্থা হইছে? তোমার কি এখন শীত ধরতেছে না? ঠান্ডা ঠান্ডা লাগতেছে। ঠান্ডা ঠান্ডা লাগতেছে, তাহলে তুমি পানিতে নামলা কেন? আলাদা কথা না, সবসময় মাছকে সব কাজে মানে সাহায্য করতে হয় না। এখন শীতের সময় অন্তত নিজের পোশাকটা গরম রাখতে হবে, নিজের পোশাকটা গরম রেখে অন্তত নিজেকে সচল রাখতে হবে। তুমি কি বললা? তুমি ঝাঁপ দিয়ে পানিতে নেমে পড়লা, এটা কি ঠিক হলো? যাই হোক, মামা একজন হেল্পফুল মানুষ, যাই হোক আমি বাধা দেবো না, কারণ মানুষের সাহায্য করা এটা পরম আল্লাহ তাআলা পছন্দ। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন, আর নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবে ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকুন, আর আমার পেজটাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার এবং লাইক কমেন্ট করতে বলবেন। ধন্যবাদ।